নমস্কার, আমি রাজ। ইউটিউব ডায়েরিজে আপনাকে স্বাগত। ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন। চলুন আজকে আপনাদের আনবক্স করে দেখাই। এটা আমি অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম। দেখুন অ্যামাজনের ব্র্যান্ডিং রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা আমাকে আমি প্যাকেটটা ওপেন করেছিলাম কারণ এটা আমার চেকিং করে দেখতে হয়েছিল। চলুন দেখে নিই, আর দেরি না করে তাড়াতাড়ি এর মধ্যে কি রয়েছে। চলুন। একটা ওমেন্স ফুটওয়্যার বাই প্যারাগনের তরফ থেকে একটি ওমেন্সদের জন্য একটা স্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন। নাইস প্যাকিং। এখানে কিছু অন্য মডেলের জুতোর অন্যান্য মডেল যেগুলো রয়েছে সেগুলো ছবি দেওয়া রয়েছে। ওমেন্স ফুটওয়্যার বাই প্যারাগন লেখা দেখতে পাচ্ছেন আপনারা। প্রাইস পড়েছে এখানে এমআরপি দেখুন, এমআরপি দেওয়া রয়েছে 269। ঠিক আছে, তো এটা আমার ডিসকাউন্টেই পড়েছে। এমআরপি রয়েছে 269, এমআরপি রয়েছে 269 টাকা, আর আমি ডিসকাউন্ট আফটার ডিসকাউন্ট আমি পেয়েছি 215 টাকায়। এই সাইডেও দেখুন, এখানেও আপনার জুতোর প্যাকিং বক্স যেটা দিয়েছে, এই বক্সের সাইডেও কিছু মডেল অন্যান্য জুতোর দেওয়া রয়েছে মডেল নাম্বার। এখান থেকে আপনারা চয়েস করতে পারবেন, ওয়েবসাইটে আপনি অর্ডার দিতে পারবেন। আমি এটা অ্যামাজন থেকে অর্ডার দিয়েছি। ঠিক আছে, তবে দেখে নিই আগে। এই হচ্ছে আপনার ওমেন্সের জন্য ফ্লিপ ফ্লপ, টোটালি ফ্ল্যাট। দেখুন, ফ্ল্যাট স্যান্ডেল। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ কালার, এটা মেরুন কালার। আপনারা দেখতে পাচ্ছেন এটা মেরুন কালার। শোলটা দেখুন, শোলটা আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট ডিউরেবল সোল, প্রচন্ড লাইট ওয়েট। এত সুন্দর এটা প্রোডাক্টটা করেছে, আমি এটা রিকমেন্ড করতে চাই আপনাদের। খুবই কম দামের মধ্যে যদি আপনারা খুব কম দামে আপনি কোনো যদি লেডিসদের জন্য কোনো আপনি ফ্ল্যাট স্যান্ডেল কিনতে চান, তা আপনারা এটা অবশ্যই একবার চেক করে দেখতে পারেন। ঠিক আছে, এটা যথেষ্টই লাইট ওয়েট, প্রচন্ড ডিউরেবল। সোলটা দেখেই বোঝা যাচ্ছে। ঠিক আছে, এটা আমি 5 নম্বর সাইজ অর্ডার দিয়েছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের পায়ের যা সাইজ সেই সাইজটাই অর্ডার দেবেন। কোনো এক সাইজ বড় দেওয়ার কোনো দরকার নেই, যেটা আপনাদের ট্রু সাইজ সেটাই আপনারা অর্ডার দেবেন। দেখুন প্যারাগনের ব্র্যান্ডিং বাই প্যারাগন দেখতে পাচ্ছেন, এবং প্যারাগন আপনারা এখন অনলাইনেই আপনারা প্যারাগনের জুতো আপনারা কিনতে পারবেন। ঠিক আছে, দেখুন আরেকটাও রয়েছে। এই হচ্ছে দুটো, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করেছে। ছোটোর ওপর, মানে কোনো নর্মাল ডিজাইন, কিন্তু যথেষ্ট ভালো করেছে। দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো ডিজাইন। এখানে কিছু একটা মেটাল দেওয়া রয়েছে, দেখুন মেটাল ডিজাইন রয়েছে। এখানে কিছু ক্রিস্টাল দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন প্যারাগনের তরফ থেকে সাধারণ ডিজাইন, সিম্পলের উপর সুপার ডিজাইন, যথেষ্ট ভালো। কালার কম্বিনেশন দেখুন, ভালো স্টাইলিশ করেছে এরা, সুপার কোয়ালিটি। প্যারাগনের তরফ থেকে কম দামের মধ্যে যদি আপনাদের লো বাজেটের মধ্যে কিছু কিনতে হয়, আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন। ওমেনদের জন্য আপনারা এটা কিনতে পারেন। টোটালি ফ্ল্যাট, দেখতে পাচ্ছেন কোনো হিল কিছু নেই, একদম ফ্ল্যাট স্যান্ডেল। ঠিক আছে।
ডেসক্রিপশন বক্সে আমি এর পারচেস লিঙ্ক দিয়ে দেবো, আপনাদের পছন্দ হলে আপনারা ওখান থেকে কিনতে পারবেন।